পাতার উপরে এটা কি? ও মাই গড, এ তো মিনিস্টার কার। দেখো দেখো কত সুন্দর চমৎকার একটি মিনিস্টার কার। এটাকে আমি একটু হাত দিয়ে চালাবো। এখানে আছে কি? ওয়াও, প্যারাডো পুলিশ কার। ও মাই গড, দেখো দেখো শুকনো পাতার ভিতরে প্যারাডো পুলিশ কার। এটাকেও একটু হাতে চালাবো। দেখি দেখি আর আছে কি? ওয়াও, ওহো হো, দেখো মোটু পাতলু বাস। ওহো হো, এটা হচ্ছে মাইক্রো বাস। অনেক সুন্দর, এটাকে একটু চালাবো। আর আছে কি? ওয়াও, এটা তো কার্টুন কার। ওহো হো ফ্রেন্ডস, দেখো কত সুন্দর চমৎকার একটি কার্টুন কার। এটাকেও চালাবো। এখানে এটা কি? দেখো দেখো পাতার ভিতরে। ওয়াও, এটা তো কোয়াইট বাইক। ওহো হো ফ্রেন্ডস, দেখো কত সুন্দর চমৎকার একটি কোয়াইট বাইক। এটাকেও আমি একটু হাতে চালাবো। আরে এখানে কি? দেখো দেখো চাকা, পাতার ভিতরে চাকা, তার মানে কিছু একটা আছে। ওয়াও, এটা তো রিক্সা, ডিজিটাল রিক্সা। ওহো হো, তাহলে এটাকে একটু চালাই। আরো একটি ভিকেল। ওয়াও, এটা তো বেন্টেন বাস। ও মাই গড, দেখো কত সুন্দর চমৎকার একটি বেন্টেন বাস। এটাকে একটু চালাবো। আরে রে রে, দেখো পাতার ভিতরে আরো কিছু আছে। ওয়াও, এটা তো র্যাবের একটি মোটর বাইক। ও মাই গড, দেখো দেখো কত সুন্দর চমৎকার একটি মোটর বাইক। এটাকেও আমি একটু চালাবো। আরে রে রে, এখানে কিসের মিউজিক হচ্ছে দেখি তো। ওয়াও, পাতার ভিতরে এয়ারপ্লেন। ও মাই গড, দেখো দেখো কত সুন্দর চমৎকার একটি এয়ারপ্লেন। এটাকে একটু চালিয়ে দেখাই। ওয়াও, খুব সুন্দরভাবে আমি হাত দিয়ে চালিয়ে নিয়ে এসেছি সবগুলো গাড়িকে। ফ্রেন্ডস দেখো, আমি হাত দিয়ে চালিয়েছিলাম এই মিনিস্টার কারটিকে, চালিয়েছিলাম এই পুলিশ কারটি, চালিয়েছিলাম এই মোটু পাতলু কারটিকে, চালিয়েছিলাম এই কার্টুন কারটিকে, চালিয়েছিলাম এই কোয়াইট বাইকটিকে, চালিয়েছি এই রিক্সাটিকে, চালিয়েছি এই র্যাব মোটর বাইকটিকে, এবং সর্বশেষ চালিয়েছি এই এয়ারপ্লেনটিকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে আমার চ্যানেলের সাথে থাকবে। তো ভালো থাকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।